ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল। আমি পিয়া স্টোরি লাইফে তোমাদের সকলকে জানাই স্বাগত। আশা করছি সকলে খুব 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 ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। তো আজকে আরও একটি মোস্ট রিকোয়েস্ট ভিডিও নিয়ে এসেছি। তো এটা বলতে পারো পার্ট 3। তো হিচকি চ্যালেঞ্জ। তো অনেক দিন ধরে রিকোয়েস্ট আসছে অনেক ভিডিও বানাতে, বাট আমি যতটুকু পারবো ততটুকু তোমাদের সাথে শেয়ার তো এখন বেবি নেই, তার জন্য আমার এটা হবে, আমার দ্বারা আর হবে না। তো তার জন্য আমি যতটুকু পারছি আমি তোমাদের সাথে শেয়ার করছি, বেশি বকবক করবো না। চলো স্টার্ট করছি। তো দেখো, তার জন্য আমি নিয়েছি দুটো ম্যাচের কাঠি। আমাদের ঘরে ওইগুলি নেই এখন। ভীষণ সুরসুরি হচ্ছে।
সো আজকে চ্যালেঞ্জ ভিডিওটা এখানে শেষ করছি। যদি ভালো লেগে থাকে অবশ্যই যা সব ভিডিওতে বলি তো কি সেটাই বলবো, অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে প্রেস করে দেবে যাতে সবার প্রথমে আমার ভিডিও নোটিফিকেশন তোমাদের কাছে চলে যেতে পারে। তো বেশি বকবক করবো না, আজকের ভিডিও এখানেই শেষ। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।